হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু চ্যানেল। আমি পিয়ালি পিয়ালি লাইফস্টাইলে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা কেমন আছো? বন্ধুরা নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসায় অনেকটা পথ এগিয়ে গেছি, আর একটু পথ বাকি আছে, তোমাদের হাত ধরেই এগিয়ে যাব। নতুন বন্ধু যারা আসছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, তাহলে নিত্য নতুন নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। পুরনো বন্ধু যারা আছো প্লিজ আমার পাশে থাকো, আমিও পাশে থাকবো। সামনে আবার একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। চ্যালেঞ্জ ভিডিওটা আগে তোমাদের দেখিয়েছি, এটা হলো পার্ট 2। চ্যালেঞ্জ ভিডিওটা তোমাদের সামনে তো বলাই হয়নি কি চ্যালেঞ্জ ভিডিও, কথা বলেই যাচ্ছি। তোমাদের সামনে কথা বলতে আসলে খুব ভালো লাগে কথা বলতে। আর আমার কথা তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আর আজকে চ্যালেঞ্জ ভিডিওটার নাম হলো নো স্নিজিং চ্যালেঞ্জ ভিডিও। আর সেটার জন্য কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, পেপার কাগজ আমি 4টে মুড়িয়ে নিয়েছি, এটা তো লাগবেই। আর একটা নিয়েছিল রুমাল। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, আর বেশি বক বক করবো না, চলো। এই নাকে হচ্ছে না, এই নাকে দিচ্ছি, হ্যাঁ। নাক থেকে কফ বেরিয়ে যাচ্ছে। তোমরা তো জানোই এই স্নিজিং ভিডিওটা করতে প্রচুর কষ্ট হয়। তোমরা প্লিজ ভিডিওটা কিন্তু পুরো দেখো, স্কিপ করে দেখো না। তোমরা যদি পুরো ভিডিওটা দেখো আমার খুব ভালো লাগবে। খুব কষ্ট হচ্ছে, হাঁচি ভাবটা লাগছে কিন্তু হাঁচিটা বেরোচ্ছে না।
এবারে এই নাকে করছি, হ্যাঁ, চোখ থেকে জল পড়ছে। চলো ভিডিওটা আর বেশি বড় করছি না। আমার চোখ মুখের পরিস্থিতি দেখলে তোমরা বুঝতেই পারছো আমার খুব শরীরে কষ্ট হচ্ছে। আর জানোই এই ভিডিওটা করতে গেলে অনেকটাই কষ্ট হয়। আমার নাক ঠাকগুলো লাল হয়ে গেছে, চোখ মুখগুলো আমার কেমন লাগছে। তাহলে চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবে না। আর প্লিজ প্রচুর প্রচুর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, আর আমার পাশে থাকো। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তাহলে আজকের মতন টাটা, গুড বাই।